চঞ্চল চৌধুরী যেমন তুখোর অভিনেতা তেমনই গায়কও। তার গাওয়া কয়েকটি গান হৃদয় ছুঁয়েছে শ্রোতাদের। এবার চঞ্চল চৌধুরী গাইলেন সাদা সাদা কালা কালা গানের গীতিকার সুরকার হাশিম মাহমুদের লেখা আরেকটি গান। সাদা সাদা কালা কালা গানটিতে কণ্ঠ না দিলেও ভিডিওতে উপস্থিত ছিলেন হাওয়া সিনেমার নায়ক চঞ্চল চৌধুরী। তবে এবার শুধু অভিনয় নয়, নিজের কণ্ঠের জাদু নিয়ে আবারও সবার সামনে হাজির হলেন গুণী অভিনেতা ও গায়ক চঞ্চল চৌধুরী। পাশাপাশি হাশিম মাহমুদের মতো নিভৃতচারী মেধাবী মানুষের লেখা গানের ভীষণ প্রশংসা করেন এই অভিনেতা। চঞ্চল চৌধুরীর কণ্ঠে গাওয়া নতুন এই গানের নামটি হল বাজি। লেখক ও সুরকার হাশিম মাহমুদ। গত মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে গানের একটি ভিডিও পোস্ট করেছেন চঞ্চল চৌধুরী। ক্যাপশনে লিখেছেন, অনেকদিন আগে বিনোদের স্টুডিওতে একটি অনুষ্ঠানের রিহার্সাল করতে গিয়েছিলাম। তখন হাশিম মাহমুদের এই গান পূর্ব প্রস্তুতি ছাড়াই রেকর্ড করেছিলাম। এরপর নিজে নিজেই ভিডিও বানিয়ে রেখে দিয়েছিলাম, আজ সবার জন্য পোস্ট করলাম। গানের কথা হচ্ছে, গঙ্গা যদি যাইতে পারি তোমায় আমি পাইতে পারি, ভ্রমর কালো নদী তরি যদি বাইতে পারি, সাদা পাল উড়াইতে পারি। নতুন করে এই গানের সঙ্গীত আয়োজন করেছেন সঙ্গীত পরিচালক বিনোদ রায়। আংশিক ভিডিও ধারণ করেছেন তাহসিন। চঞ্চল লিখেছেন, হাশিম মাহমুদের গান ছড়িয়ে পড়ুক সবার প্রাণে, সাদা সাদা কালা কালা কিংবা ফুল ফুটেছে গন্ধে সারা মন, এসব গানের স্রষ্টা হচ্ছেন তিনি। হাশিম মাহমুদের লেখা ও সুরের ফুল ফুটেছে গান নতুনভাবে প্রকাশ করেছিল কোক স্টুডিও বাংলা, যা তুমুল সাড়া ফেলেছিল তখন। গানের ভিউ অর্ধ শতাধিক মিলিয়ন। হাওয়া চলচ্চিত্রেও হাশিম মাহমুদের গান সাদা সাদা কালা কালা গানটি ব্যাপক জনপ্রিয়তা পায়। শুধু বাংলাদেশেই নয়, পশ্চিমবঙ্গের দর্শক শ্রোতাদেরও মন জয় করেছে গানটি। 90 দশকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় পরিচিত মুখ ছিলেন হাশিম মাহমুদ। তৈরি করেছিলেন বৈরাগী নামের গানের দল। পরবর্তী সময়ে অসুস্থতার কারণে নিজেকে অন্য সব কিছু থেকে সরিয়ে নেন হাশিম মাহমুদ।